ভাই ঘুরে আছে থাকলে চান্স এতে গিয়ারবক্স কমপ্লিট। গিয়ারবক্সের চেম্বারে নাট লাগানো হচ্ছে। এটা টাইট দিতে হবে চারি সাইডে সেম, এক সাইডে কম বেশি দিলে এটাতে গিয়ার অয়েল পড়ার চান্স থাকবে। টায়ারটা দেখতে হবে আপনাদের অ্যাকুরেট দেওয়ার। রেডি। তারপর হচ্ছে গাড়িতে গিয়ারবক্স লাগানোর পরে বোঝা যাবে বাদ বাকি কন্ডিশন। গাড়িতে লাগার পরে বোঝা যাবে গিয়ারবক্স পারফরমেন্স কেমন।